আপনি কি জানেন একবার একটা কুইজ শোতে একজন প্রতিযোগীর স্ত্রী আর বন্ধুই তাকে সাহায্য করেছিলেন? হ্যাঁ, ব্রিটেনের জনপ্রিয় শো হু ওয়ান্টস টু বি আ মিলিয়নেয়ারে চার্লস ইংরাম নামে এক ব্যক্তি জিতেছিলেন 1 মিলিয়ন পাউন্ড। কিন্তু পরে জানা যায় তার স্ত্রী ডায়ানা আর বন্ধু টেকুয়েন দর্শক সারিতে বসে কাশির সিগন্যাল দিয়ে সঠিক উত্তর জানাচ্ছিলেন। ধরা পড়ার পর পুরস্কার বাতিল হয় আর তিনজনেরই জেল হয়। এই তথ্য যদি আপনার ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করতে ভুলবেন না।